আমার আর মার একটু কাশি কাফ হয়েছে, তাই সোমা প্রতিম এই পঞ্চ তুলসী ড্রপস নিয়ে এসছে। এটা ফ্ল্যাভিয়া কোম্পানির। আমার আওয়াজও নিশ্চয়ই তোমরা বুঝছো যে একটু কাফ কাফ, তাই এটা খাওয়ার পরে খুব রিলিফ পাবো। তো এই ড্রপসটা আমার বোনের শাশুড়ি ব্যবহার করেছিল, খেয়েছিল, তো অনেক আরাম পেয়েছে। তো আশা করি আমরাও আরাম পাবো। এই ড্রপটাকে গরম জলে, হট ওয়াটারে ইউজ করা যায়, লিউকওয়ার্ম ওয়াটারে। আমরা চা করছি, চার মধ্যে ইউজ করবো এই ড্রপসটাকে, লিকার চা। এখানে আমি 3 কাপ নিয়ে এসেছি চা, আর এটা খুলে দেখাচ্ছি। এই যে শিশিটা এরকম। তো প্যাকেট থেকে বের করার সঙ্গে সঙ্গে কি সুন্দর একটা স্মেল আসছে, বেশ। তো শিশিতে লেখা আছে যে 4 থেকে 5 ড্রপস দিতে হবে, পার ডে 4 to 5 টাইমস এটাকে ইউজ করতে হবে। তো আমি গুনে গুনে দিচ্ছি কয়েক ড্রপ করে, 4 থেকে 5 ড্রপ মতন। তো খেয়ে বলবো কেমন।